ফ্রেন্ডস, তোমরা দেখছো অনলাইন ফ্রি কোচিং সেন্টার। অনলাইন ফ্রি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, WBPSCর তরফ থেকে কিন্তু একটি নতুন আপডেট প্রকাশিত হয়েছে। ফ্রেন্ডস, সেই নতুন আপডেটটি আমরা দেখে নেব। ফ্রেন্ডস, সেই আপডেটটিতে কী বলা আছে এবং নোটিফিকেশানটিতে কী বলেছে সেটাই আমরা দেখে নেব। ফ্রেন্ডস, এখানে কিন্তু LDA এবং LDC নিউ টাইপিং টেস্টের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। ফ্রেন্ডস, এবং এই আপডেটটি আমি তোমাদেরকে সবার আগে দিচ্ছি। ফ্রেন্ডস, এবং এই নোটিফিকেশান যেটি প্রকাশিত হয়েছে এবং যাদের নাম আছে এরা কি সবাই চাকরি পাবে সেটি আমরা দেখে নেব। এবং তোমরা অনেক ক্যান্ডিডেট কমেন্ট করছো দাদা, যে তোমরা বলছো যে অনেক ক্যান্ডিডেট যে টাইপিং টেস্ট, ক্লার্কশিপের টাইপিং টেস্ট কবে নাগাদ হতে পারে, তাদেরকে নিয়ে তোমরা অবশ্যই চিন্তা করো না। তোমাদের জন্য কিন্তু এই ভিডিওতে বলবো যে টাইপিং টেস্ট কবে হতে পারে, সমস্ত কিছুটাই বলবো। ফ্রেন্ডস, তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে ফ্রেন্ডস দেখে নিই নোটিশটিতে কী বলা আছে। ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু নোটিশটি আমরা কিন্তু ওপেন করে নিয়েছি। নোটিশটি তোমরা দেখে নাও, যে এখানে লেখা আছে দেখে নাও, তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রেন্ডস, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল, এবং এখানে নম্বর দেওয়া আছে এবং এখানে ডেট দেওয়া আছে। ফ্রেন্ডস, দেখে নাও। এবং এটি ফ্রেন্ডস এখানে কি লেখা আছে তোমরা দেখে নাও, যে LDC রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2015-16। ফ্রেন্ডস, এই রিক্রুটমেন্টটি কিন্তু 2015-16 রিক্রুটমেন্ট। তখন কিন্তু রিক্রুটমেন্ট যে বোর্ড রিক্রুটমেন্ট করাতো সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন বা WBSSC। তিনি কিন্তু এই রিক্রুটমেন্টটা করাতো। ফ্রেন্ডস, এবং এখন বর্তমানে যে রিক্রুটমেন্টটি যিনি করাচ্ছেন যে বোর্ড, অর্থাৎ সেটি হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন, কিন্তু এই রিক্রুটমেন্টটি কমপ্লিট করছে। ফ্রেন্ডস, তোমরা জানো যে এখন কিন্তু WBSSC বোর্ড কিন্তু নেই, তুলে দেওয়া হয়েছে। সেই জন্য কিন্তু PSC কিন্তু এই রিক্রুটমেন্টটিকে কমপ্লিট করাচ্ছে বা রিক্রুটমেন্টটি কমপ্লিট করছে। এবং ফ্রেন্ডস, তোমরা দেখে নাও যে এখানে কী লেখা আছে, তোমরা দেখে নাও যে পরের লাইনটিতে কী লেখা আছে। ফ্রেন্ডস, তোমরা এখানে দেখে নাও, দ্য ফ্লোয়িং ক্যান্ডিডেটস আর হেয়ার বাই কল্ড ফর ডকুমেন্ট ভেরিফিকেশান কম্পিউটার টেস্ট কম্পিউটার টাইপিং টেস্ট এদার ইন ইংলিশ অর ইন বেঙ্গলি। ফ্রেন্ডস, তোমরা যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু টাইপিং টেস্ট করতে পারবে বা টাইপিং টেস্ট দিতে পারবে, ইংলিশ অথবা বেঙ্গলিতে। তোমরা ফর্ম ফিল আপ করার সময় তোমরা যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছিলে তার সঙ্গে কোনো সং নেই। তোমরা যদি ফর্ম ফিল আপ করার সময় হয়তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছিলে, কিন্তু তোমরা টাইপিং টেস্ট দেবে বেঙ্গলিতে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের কোনো অসুবিধা নেই। তোমরা যেভাবে ফর্ম ফিল আপ করে থাকো তো কোনো অসুবিধা নেই। তোমরা নিজের ইচ্ছা মতো কিন্তু পরীক্ষার সময় টাইপিং টেস্ট করার সময় কিন্তু তোমরা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবে, যে কোন ল্যাঙ্গুয়েজে তুমি এক্সামটি দেবে। ফ্রেন্ডস, এরপরে দেখে নাও ফ্রেন্ডস কী লেখা আছে, অন দ্য বেসিস অফ দ্য রেজাল্ট অফ দ্য অ্যাফোরসেড এক্সামিনেশান। এবং এখানে দেওয়া আছে ফ্রেন্ডস দেখে নাও শিডিউল অফ এক্সামিনেশান এবং এক্সামিনেশান যে ভেন্যু আছে। ফ্রেন্ডস, ভেন্যুটা দেখে নাও, যে এখানে কি ফ্রেন্ডস ভেন্যুটা দেখে নাও, যে ন্যাশনাল ইনস্টিটিউট ফর লোকোমোটর ডিসেবিলিটিস, BT রোড, বন হুগলি, কলকাতা 7,90,000। ফ্রেন্ডস, এরপরে দেখে নাও যে ডেট অফ এক্সামিনেশান, অর্থাৎ এক্সাম ডেট কবে আছে, টাইপিং টেস্টের যে ডেট দেওয়া আছে। ফ্রেন্ডস, এখানে দেখে নাও যে ডেট দেওয়া আছে 26 নভেম্বর 2011 শুক্রবার। এবং এরপরে যেটি দেওয়া আছে ফ্রেন্ডস দেখে নাও টাইম, যে কটার সময় এক্সামটি হবে। টাইম হবে ফ্রেন্ডস 12টার সময়, কিন্তু তোমাদের দুপুর 12টার সময় এক্সামটি হবে। এবং ডিউরেশন অফ এক্সামিনেশন, এবং 10 মিনিটের কিন্তু তোমাদের টাইপিং টেস্ট হবে। যে কোনো ল্যাঙ্গুয়েজে তোমরা টাইপিং টেস্ট দিতে পারবে ফ্রেন্ডস, বাংলা হোক বা ইংরেজি, যে কোনো ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু সেখানে এক্সামটি দিতে পারবে, যে টাইপিং টেস্ট। এবং রিপোর্টিং টাইম ফ্রেন্ড দেখে নাও, এখানে রিপোর্টিং টাইম কিন্তু দেওয়া আছে 11:30। এরপরে দেখে নেব ফ্রেন্ডস যে কার কার নাম এখানে আছে। ফ্রেন্ডস, এখানে দেখে নাও, এখানে কিন্তু 3 জনের নাম আছে। নামগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে যে কাদের কাদের নাম আছে। ফ্রেন্ডস, তোমরা অবশ্যই নামগুলো একটু দেখে নেবে, যে এখানে দেখে নাও 3 নম্বর, এখানে পরপর কিন্তু তিনজন ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে ফ্রেন্ডস, এবং রোল নম্বর দেওয়া আছে। তোমরা অবশ্যই দেখে নেবে। এবং ক্যাটাগরি, যে সমস্ত ক্যাটাগরি আছে দেখে নাও, PHLDCP। ফ্রেন্ডস, তোমরা জানো এটি কিন্তু 2015-16 কিন্তু এই রিক্রুটমেন্টটি প্রথম কিন্তু নোটিশ পাবলিশ হয়, বা 15-16তে কিন্তু এই এক্সামটি হয়, যে নোটিফিকেশান প্রকাশিত হওয়ার পর। সরি ফ্রেন্ডস, এরপরে দেখে নাও তোমরা, এরপরে কি দেওয়া আছে দেখে নাও। এখানে দেখে নাও তোমরা যে অল দ্য ক্যান্ডিডেটস আর রিকোয়েস্টেড টু ব্রিং দ্য ফলোয়িং ডকুমেন্টস ফর ভেরিফিকেশান বিফোর দ্য কম্পিউটার টাইপিং টেস্ট।
অর্থাৎ কম্পিউটার টাইপিং টেস্টের সময় কিন্তু তোমাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সমস্ত কিছুটা তোমরা এখানে দেখে নিতে পারো ফ্রেন্ডস। এখানে সমস্ত কিছুটা দেওয়া আছে। 1 নম্বর এখানে দেওয়া আছে দেখে না ফ্রেন্ডস, ভ্যালিড অ্যাডমিট কার্ড অফ দ্য WBSSC, অর্থাৎ পুরনো যে বোর্ড ছিল অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন যেটি ছিল, সেখানে এখন বর্তমানে হয়েছে পিএসসি বা পাবলিক সার্ভিস কমিশন, WBPSC বা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন। তোমাদের যে পুরনো অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডটি অবশ্যই তোমরা নিয়ে আসবে। এরপরে সেকেন্ডে যেটি আছে দেখে নাও ফ্রেন্ডস, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট। মাধ্যমিকের সার্টিফিকেটগুলো তোমরা সমস্ত সার্টিফিকেট তোমরা নিয়ে আসবে ফ্রেন্ডস। এখানে দেখে নাও অ্যাডমিট কার্ড, মার্কশিট, অরিজিনাল এবং ফটোকপি, অর্থাৎ অরিজিনাল এবং জেরক্স তোমরা দুটোই নিয়ে আসবে পরীক্ষার সময় বা নিয়ে আসবে, পরীক্ষার সময় তোমরা নিয়ে যাবে অবশ্যই। এরপরে 3 নম্বরে যেটি আছে দেখে নাও ফ্রেন্ডস, সার্টিফিকেট অফ কম্পিউটার অপারেশন অরিজিনাল অ্যান্ড ফটোকপিস। ফ্রেন্ড, সার্টিফিকেট অফ কম্পিউটার অপারেশন অবশ্যই তোমরা কিন্তু কম্পিউটারের যে সার্টিফিকেটটি সেটি অবশ্যই অরিজিনাল এবং জেরক্স দুটোই নিয়ে যাবে তোমরা। এবং এখানে নিচে দেখে নাও কি লেখা আছে, হ্যাভিং অ্যাবিলিটি অফ টাইপিং অন কম্পিউটার অ্যাট দ্য স্পিড অফ 20 ওয়ার্ড পার মিনিট। 20 ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ তোমাকে মিনিটে কিন্তু 20টি শব্দ টাইপ করতে হবে, 20টি ওয়ার্ড টাইপ করতে হবে। এরপর দেখে নাও ইন ইংলিশ অর 10 ওয়ার্ড পার মিনিট ইন বেঙ্গলি। তোমাকে কিন্তু 20টি ওয়ার্ড পার মিনিটে কিন্তু ইংলিশে টাইপিং করতে হবে, অথবা তোমাকে কিন্তু বাংলায় টাইপিং করতে হবে 10টি ওয়ার্ড পার মিনিট। বেঙ্গলি ফ্রম এ রিপুটেড অর্গানাইজেশন ফর এ পিরিয়ড নট লেস দেন 6 মান্থ। ফ্রেন্ডস, তোমরা অবশ্যই তোমরা যে সার্টিফিকেটটি যেটি নিয়ে যাবে, যে সার্টিফিকেটটা তোমরা টাইপিংয়ের যে সার্টিফিকেটটা তোমরা নিয়ে যাবে অরিজিনাল এবং জেরক্স কপি, সেটি কিন্তু অবশ্যই কিন্তু সরকারি অনুমোদিত কিন্তু সার্টিফিকেট হতে হবে, অর্থাৎ সরকারি স্বীকৃতিপ্রাপ্ত যে কোনো সংস্থার কিন্তু টাইপিংয়ের সার্টিফিকেট তোমরা নিয়ে গেলে কিন্তু সেখানে কিন্তু তোমরা সেটা শো করতে পারবে বা সেটি তোমাদেরকে নিয়ে যেতে হবে। এরপরে কি আছে দেখে নাও ফ্রেন্ডস, এরপরে দেখে নাও 4 নম্বরে কী দেওয়া আছে। 4 নম্বরে দেওয়া আছে ফ্রেন্ডস দেখে নাও, দ্য কাস্ট সার্টিফিকেট, PH সার্টিফিকেট অফ এক্স সার্ভিসম্যান, অরিজিনাল ফটোকপি। এই ডকুমেন্টগুলো তোমরা কিন্তু অবশ্যই, এই সমস্ত ডকুমেন্টগুলো যাদের আছে অবশ্যই তোমরা জেরক্স এবং অরিজিনাল দুটোই নিয়ে যাবে। এবং এখানে 5 নম্বর কী দেওয়া আছে দেখে নাও ফ্রেন্ডস, 2 copies অফ রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, অর্থাৎ সাম্প্রতিক তোলা যে ফটোকপি দুটো নিয়ে যাবে অবশ্যই। এবং এখানে কি লেখা আছে দেখে নাও ফ্রেন্ডস, NBতে কী লেখা আছে এগুলো তোমরা একটু পড়ে নেবে ফ্রেন্ডস, পুরোটা বলছি না, তোমরা এগুলো একটু দেখে নেবে। এখানে লেখা আছে দেখে নাও, দ্য ভেরিফিকেশান অ্যান্ড কম্পিউটার টাইপিং টেস্ট ডু নট ইন্ডিকেট এনি অ্যাসুরেন্স অফ রেকমেন্ডেশন ফর অ্যাপয়েন্টমেন্ট। এরপরে 2 নম্বরে যেটি দেওয়া আছে ফ্রেন্ডস দেখে নাও। ফ্রেন্ডস, তোমরা একটু এগুলো পড়ে নেবে। এবং এখানে দেখে নাও ফ্রেন্ডস, এই ছিল তোমাদের জন্য নোটিশ। ফ্রেন্ডস, নোটিশটি তোমাদের যদি প্রয়োজন হয় বা এই PDFটি তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, ভিডিওতে কমেন্ট করবে অবশ্যই। সেখান থেকে কিন্তু যে ক্যান্ডিডেট কমেন্ট করবে তোমাদের কিন্তু এই PDFটি আমি দিয়ে দেব। এবং যে কথাটি আগে বলছিলাম ফ্রেন্ডস, যে ক্লার্কশিপের টাইপিং টেস্ট কবে হতে পারে। ফ্রেন্ডস, তোমাদের একটি কথা বলে দিই, ক্লার্কশিপের কিন্তু টাইপিং টেস্ট খুব শীঘ্রই হবে, নোটিশ প্রকাশিত হবে খুব শীঘ্রই। কিন্তু এই বছরেই কিন্তু টাইপিং টেস্ট সম্পন্ন হবে এই বছরেই। কিন্তু তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই বা চিন্তা করার দরকার নেই। তোমরা নিশ্চিত থাকো যে এই বছরে কিন্তু টাইপিং টেস্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই, কারণ PSC কিন্তু খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছে। ফ্রেন্ডস, এই ছিল তোমাদের জন্য আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এবং যে সমস্ত ক্যান্ডিডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের প্রত্যেককে জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং যে সমস্ত ক্যান্ডিডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ সমস্ত ধরনের চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। থ্যাংক ইউ, অল দ্য বেস্ট।